শোনো, বিনয় ভালো, ভদ্রতা অবশ্যই ভালো, কিন্তু তুমি কি জানো অতিরিক্ত বিনয় কখনো দাসত্বে পরিণত হয়? যখন তুমি নিজের আত্মসম্মানকে ধুলোয় মিশিয়ে দিয়ে ভুল মানুষের পায়ের কাছে মাথা নত করো। জন্মের পর প্রকৃতি তোমাকে সোজা হয়ে দাঁড়াতে শিখিয়েছে। তোমার শির দাঁড়া, ওই মেরুদণ্ডটা শুধু হাড়ের সমষ্টি নয়, ওটা তোমার অস্তিত্বের স্তম্ভ। অথচ তুমি কি করছো? স্রেফ সম্পর্ক টিকিয়ে রাখার দোহাই দিয়ে কিংবা একটু ভালো থাকার লোভে তুমি সব জায়গায় মাথা নত করছো। তুমি ভাবছো নত হলেই বুঝি ঝড় থামে। তুমি ভাবছো ছোট হয়ে থাকলেই বুঝি সবাই তোমাকে ভালোবাসবে। ভুল, ভীষণ ভুল। এই পৃথিবীটা বড়ই নিষ্ঠুর। তুমি যতবার মাথা নত করবে, এরা ততবার তোমাকে সিঁড়ি হিসেবে ব্যবহার করবে। তুমি মাটির দিকে তাকিয়ে হাঁটলে এরা তোমার আকাশটাকেই কেড়ে নেবে। মনে রেখো, সব দরজায় কড়া নাড়তে নেই, আর সব চৌকাঠে মাথাও ঠেকাতে নেই। যেখানে তোমার কোনো মূল্য নেই সেখানে মাথা নত করো না। যেখানে তোমার উপস্থিতিকে অবজ্ঞা করা হয় সেখানে হাত জোড় করে দাঁড়িয়ে থেকো না। যে মানুষটা তোমার চোখের জলের দাম দেয় না, তার কাছে ক্ষমা চাওয়ার জন্য মাথা নিচু করো না। অন্যায়ের সামনে মাথা নত করা কোনো মহৎ গুণ নয়, ওটা ভীরুতা, ওটা পাপ। তুমি কি ভুলে গেছো তুমি কে? তুমি কি ভুলে গেছো তুমি কে? তুমি সেই সত্তা যার ভেতরে অসীম সম্ভাবনা লুকিয়ে আছে। কেন তুমি নিজেকে এত সস্তা ভাবো? কেন মনে করো যে অন্যের দয়া ছাড়া তুমি চলতে পারবে না? মাথা নত শুধু সেখানেই করতে হয় যেখানে ভালোবাসা আছে, শ্রদ্ধা আছে, কিংবা যেখানে সত্য আছে। কিন্তু যেখানে অহংকার ফনা তুলে দাঁড়িয়ে আছে, যেখানে মিথ্যা আস্ফলন করছে, সেখানে তোমার চোখ হবে আগুনের মতো, আর মেরুদণ্ড হবে ইস্পাতের মতো সোজা। ভয় পেও না। একা হয়ে যাওয়ার ভয় পাচ্ছ? সমাজ কি বলবে সেই ভয়? আরে যে সমাজ বা যে মানুষ তোমার মেরুদণ্ডের জোর দেখে ভয় পায়, তাদের তোমার জীবনে প্রয়োজন নেই। একবার সোজা হয়ে দাঁড়িয়ে দেখো, দেখবে যারা তোমাকে এতদিন করুণা করত, তারাই তোমাকে সমীহ করতে শুরু করেছে। মাথা উঁচু করে বাঁচতে শেখো। তোমার ওই উঁচু মাথার দিকে তাকাতে গিয়ে যদি কারো ঘাড় ব্যথা হয়, তবে সেটা তাদের সমস্যা, তোমার নয়। আজ থেকে প্রতিজ্ঞা করো, বুকের ভেতর কষ্ট জমবে, হাহাকার হবে, কিন্তু অযোগ্য কারো সামনে এই মাথা আর ঝুঁকবে না। তোমার সম্মান তোমার হাতে, ওটা ভিক্ষার চাল নয় যে কেউ চাইলেই ছুঁড়ে দেবে। তাই বলছি, সব জায়গায় মাথা নত করতে নেই। নিজের উচ্চতাটা চিনতে শেখো। তুমি জন্মেছ আকাশ ছোঁয়ার জন্য, কারো পায়ের ধুলো হওয়ার জন্য নয়। উঠে দাঁড়াও, চোখের দিকে চোখ রেখে কথা বলতে শেখো। তোমার কথাটা যেন শুধু প্রার্থনায় আর ভালোবাসায় নত হয়, ভয়ে কিংবা আপোষে নয়।